আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখি সবাই ভালো আছেন। অতি সহজেই এই চাইনিজ রিচ ফুডটি তৈরি করে ফেলতে পারি। ভেজিটেবলস, চিকেন ফ্রাই, চিকেন কারি, সিজলিং সব ধরনের আইটেমের সাথে এই ফ্রাইড রাইসটির প্রয়োজন হয়। তো চলুন দেখে নেই এই রেসিপি। আমি একটি বাটি নিয়েছি, বাটির ভিতরে আমি 2 কাপ চাল নিয়েছি আর পানি নিয়েছি। মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়েছি, কারণ আমার বাসায় মেহমান এসেছে, তাই আমি 2 কাপ নিয়েছি। আমি পরিমাণে একটু বেশি নিয়েছি সেজন্য। এখন আমি ভালোভাবে চালগুলো ধুয়ে নিব। এমনভাবে ধুবো যতক্ষণ পর্যন্ত ঘোলাটে একটা পানি আসবে, ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে আস্তে আস্তে কষলিয়ে কষলিয়ে ধুবো। তবে চালটা যেন না ভাঙে, ঠিক এইভাবে ধুবেন। দেখেন পানিটা কতটা ঘোলাটে হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত পানিটা ঠিক ফর্সা না হবে ততক্ষণ পর্যন্তই ধুতে লাগবে। আমি আবারও পানি নিয়েছি। এখন আবারও আমি এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ধুয়ে নিচ্ছি। আমি একে একে 3 বার পানি চেঞ্জ করে নিচ্ছি। এরপর আমি আবারও ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আমি 10 মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবো চালগুলো। ভিজিয়ে রেখে তারপর আমি একটি চালনিতে ছেঁকে রাখবো। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানির সাথে আমি লবণ নিয়েছি 1 টেবিল চামচ। লবণটা এ কারণে দিয়েছি, ভাতটা স্বাদ লাগবে লবণটা দিলে। আর তেল দিব এ কারণে, তেলটা দিলে আমার যে ভাতটা ফুটবে সেটা ঝরঝরে থাকবে। এই দুটি কারণে দুটি উপকরণ এখানে মিক্সড করে নিয়েছি। এখন ফুটার জন্য অপেক্ষা করতেছি। ঢাকনাটা তুলে এখন আমি দেখে নিব যে পানিটা কতটা ফুটে আসছে। ঠিক এরকম ফুটে আসলে আপনারা চালটা ছেড়ে দিবেন। এখন সবগুলো চাল আমি ছেড়ে দিয়ে একটু নাড়ানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তবে বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, তাহলে চালটা ভেঙে যাবে। তবে আপনারা চালটা 70% পর্যন্ত সিদ্ধ করে নেবেন, এর বেশি সিদ্ধ করবেন না। দেখেন টকবক করে ফুটছে। এখন আমি আবার একটু হাত দিয়ে দেখে নিব চালটা ঠিক 70% পর্যন্ত ফুটে আসছে কিনা। কারণ নামানোর পর চালটা ঠিকভাবে ফুটে আসবে। দেখেন ঠিক এরকম করে দেখে নেবেন। এখন আমি একটি চালনি নিয়েছি, চালনিতে চালগুলো ঢেলে দিচ্ছি। আমার ভাতটা অনেকটা ঝরঝরে হয়ে আসছে। আমি টেবিলে একটি গ্লাস বিছিয়ে নিয়েছি, সেই গ্লাসের ভিতরে আমি আমার ভাতগুলো ঢেলে নিচ্ছি। ভাতগুলো গ্লাসে ঢালার একটাই কারণ, যাতে ভাতগুলো সিদ্ধ শুকিয়ে যায় পানিটা। আমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছি। ভাতগুলো যখন ঠান্ডা হয়ে যাব তখন আমি একটি বাটিতে তুলে আমি ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিব, যাতে ভাতটা ঝরঝরে হয়, তখন ভাজার সময় ভাতটা সুন্দর হয়। ঠিক এভাবে বিছিয়ে নেবেন। তো হয়ে গিয়েছে আমার ভাতটা ঠান্ডা। এখন আমি ফ্রিজে এটা তুলে রেখে দিব 2-3 ঘন্টার জন্য।
চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেই 1 টেবিল চামচ রসুন কুচি আমি দিয়ে দিচ্ছি। আর আমি এই রাইসের ভিতরে যা যা দিব, আমি চাল নিয়েছি 2 কাপ আর সবজি দিব 2.5 কাপ। আমি ক্যাপসিকাম লাল আর সবুজ নিয়েছি 1 কাপ, গাজর বরবটি মিলে নিয়েছি 1 কাপ, বাঁধাকপি 1/2 কাপ নিয়েছি। এখন আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা বাটা, রসুন বাটা আর সয়া সস দিয়ে, সেই মাংসটা এখন আমি রসুনের সাথে ভেজে নিচ্ছি। এখানে মাংসটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। আমি 1 কাপ নিয়েছি। দেখেন মাংসটা ঠিক এভাবে ভেজে নেবেন, এর চেয়ে বেশি ভাজবেন না, ভাজলে শক্ত হয়ে যাবে। এখন 2টো ডিম ভেঙে রেখেছিলাম, সেই ডিম 2টি আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এটা আমি একটু 1 চিমটি লবণ দিয়েছি, একটি নাড়ুনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ডিমগুলো ভেঙে নিচ্ছি। যেমন ছোট ছোট হয়ে যায় এভাবে ভেঙে নেবেন। ডিম হয়তো বলতে পারেন যে মুরগির মাংস আর ডিম একসঙ্গে, হ্যাঁ বন্ধুরা, মুরগির মাংস আর ডিম একসঙ্গে করে ভাজলে দুটোটা একটা আকার হয়, একটা ভালো ভালো সেন্ট আসে, দেখতেও ভালো লাগে। দেখেন ঠিক এভাবে ভেজে নেবেন। এভাবে ভেজে নেওয়ার পর প্রথমে আপনারা যে সবজিটা একটু শক্ত সময় লাগে সিদ্ধ হতে, সে সবজিটা ঢেলে দিবেন। তো বরবটিটা একটু শক্ত, তাই আমি বরবটিটা আগে দিয়েছি। ঠিক এভাবে কেটে নেবেন, একটু ছোট ছোট পিস করলে দেখতে সুন্দর লাগে। এরপর আমি দিয়ে দিব চিকুন চিকুন করে গাজর কেটে রেখেছিলাম, সেই গাজরটা। তো এখন গাজর আর বরবটি, ডিম আর মাংস একসঙ্গে আমি নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। প্রায় কিছু সিদ্ধ হয়ে আসছে, কালারটাও সুন্দর আসছে। এখন আমি সবুজ আর লাল ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি একটি নাড়ুনি দিয়ে। এখন আমি যে বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, কারণ বাঁধাকপিটা একদম সফট, তাই এটা আমি সবার লাস্টে দিয়েছি। আপনারা ঠিক আমার রেসিপিটা ফলো করলে ঠিক আমার মতো পারফেক্ট ফ্রাইড রাইস রান্না করতে পারবেন। এখন আমি যে চালটা রেখে দিয়েছিলাম সেই ভাতটা আমি দিয়ে দিচ্ছি। রাইসটা আপনারা এভাবে নাড়াচাড়া করবেন, যাতে আলতো হাতে আস্তে আস্তে নাড়াচাড়া করবেন। এখন আমি সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর টমেটো কেচাপ দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এখন এগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখেন একদম ঝরঝরে, দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো লাগবে। তবে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আমি এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা একটু বেশি হয়। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তবে আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন, আর আপনারা ভালো থাকেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।